নিয়ে নিলাম মাইক্রোওভেনের মধ্যে পাঁপড়গুলোকে আমি উইদাউট অয়েল একটা একটা করে স্প্রেড করে একটুখানি ছড়িয়ে ছড়িয়ে দেবো। এভাবে দিয়ে দেবো। আমি এক প্যাকেট পাঁপড় পুরোটাই দিয়ে দিলাম। ব্যাস, বন্ধ করে দেবো। দিয়ে আমি এখানে প্রসেসিংটা দেখিয়ে দিচ্ছি। 10 মিনিটের জন্য দিয়ে স্টার্ট করে দিলাম। ব্যাস, এবার দেখুন মাইক্রোওভেনের মধ্যে পাঁপড়গুলো খুব সুন্দর ফুলে উঠবে। জাস্ট 1 থেকে 2 মিনিটের মধ্যে পাঁপড়গুলো রেডি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন পাঁপড়গুলো ফুলে উঠছে। টাইমিংটা দেখিয়ে 10 মিনিটের জন্য দিয়েছিলাম, 1 মিনিট কমপ্লিট। পাঁপড়গুলো মনে হচ্ছে সব রেডি হয়ে গেছে। হ্যাঁ, পাঁপড় সব রেডি। ফার্স্টে আমি এবার এটাকে বন্ধ করে দেবো। রেডি, উইদাউট অয়েল পাঁপড়গুলো পুরোপুরি রেডি, জাস্ট 2 মিনিটের মধ্যে। আর উইদাউট অয়েল এবার আমি দেখাচ্ছি এই পাঁপড়গুলো। এগুলো জানিনি, এগুলো লম্বা লম্বা পাঁপড় থাকে। আর এগুলো হবে কি না আমি নিজেও জানি না, করে দেখছি। কারণ এইগুলো কিন্তু প্রচণ্ড বেশি অয়েল লাগে। তো দেখা যাক হচ্ছে কি না। ফার্স্টে আমি 1 পিসই দিলাম, দিয়ে দেখছি আমি হয় কি না। রেডি হচ্ছে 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 এটা হয়ে গেছে, এটা বন্ধ করে দেবো। তো বাকি পাঁপড়গুলো উইদাউট অয়েল ভেজে নিলাম। তো অয়েলে দিলে যেরকম খুব ফুলে ওঠে, সেরকম হয়তো ফোলেনি, বাট খেতে কিন্তু একই রকম সেম ছিল, টেস্ট কিন্তু সেম ছিল। তো এটা ট্রাই করতে পারো।